আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহর ভাইয়ের নাম রহমতে কি ভালো ভাইয়া? আছি। জুবাইর। জুবাইর ভাই, সবার প্রথমে আপনার শপের নামটা জানবো। আমার শপের নাম হচ্ছে আলিফ টেলিকম। জি ভাই, একটু জোরে বলেন। আলিফ টেলিকম। আলিফ টেলিকম। আচ্ছা ভাই, আপনার শপের অ্যাড্রেস একটু বলেন। আমার হচ্ছে এটা গুলিস্তান শপিং কমপ্লেক্স, 4 তলায় 3/27 127 দোকান নাম। আচ্ছা ভাই, এই যে এখানে আপনি তো স্যামসাং, তারপর হলো স্যান্ডিক্স এর বিভিন্ন ব্র্যান্ডের কি মেমোরি আছে, তো আসলে এগুলো কোথা থেকে ইনপুট হয়? এটা হচ্ছে আমাদের হংকং এবং থাইল্যান্ড থেকে আর কি আমরা ইম্পোর্ট করি। এমন এগুলো তো একেবারে অরিজিনাল না? হ্যাঁ, এগুলো অরিজিনাল। আচ্ছা, এগুলো তো আপনারা খুচরা এবং পাইকারি দুটোই দেন? হ্যাঁ। আচ্ছা, পাইকারি ক্ষেত্রে কি রকম দেন, কয় পিস? পাইকারি ক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে 10 পিস। 10 পিস পাইকারি দেন। আর এখানে সর্বোচ্চ কয় জিবি থেকে শুরু? এখানে 8 জিবি থেকে আর কি সর্বনিম্ন হচ্ছে 8 জিবি, 16 জিবি, 32 জিবি, 64 জিবি, 128 জিবি। 128 জিবি পর্যন্ত আছে? হ্যাঁ, 100। আচ্ছা ভাইয়া, তাহলে আমরা 8 জিবি থেকে শুরু করি। 8 জিবি হচ্ছে আমাদের পাইকারি রেট এখন বর্তমানে 195 টাকা করে চলতেছে আর আচ্ছা, কি। এটা কি স্যান্ডিস্ক তারপর স্যামসাং সব ক্ষেত্রে এক? হ্যাঁ, সবই এক। কত বলছেন ভাইয়া? 195 195 পাইকারি। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি ক্ষেত্রে একটু এটা হচ্ছে আমাদের 6 মাস গ্যারান্টি আর কি। 6 মাসের গ্যারান্টি। আচ্ছা, 6 মাসের ভিতরে কোনো ধরনের প্রবলেম হলে চেঞ্জ প্রবলেম করতে হবে। হ্যাঁ, সাথে সাথে আচ্ছা, তাহলে ভাই আমরা একটু দেখি মেমোরিটা। অবশ্যই। সানডিস্কটা দেখাবো? জি ভাই, দেখেন একটু তো দেখে নেব। আচ্ছা, সেন্টেক্স, এটা তো বর্তমানে একটা ভালো একটা ব্র্যান্ড, বর্তমানে বাজারে একটা নাম আছে। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? এটা সানডিস্কটা এটা আপনার 360 টাকা আর কি। 360 টাকা, 16 জিবি না? 16 জিবি। এটা কি 32 জিবি আছে? হ্যাঁ, 32 জিবি আছে। 32 জিবির প্রাইস পড়বে কি রকম? 32 জিবি হবে আপনার 460 টাকা। 460 টাকা। আচ্ছা, এটা তো ডিএসএলআর এবং ফোনে ইউজ করতে ফোনে ইউজ করার জন্য এটা আপনার সাথে অ্যাডাপ্টার থাকে আর কি। ফোন হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 460 টাকা। 460 টাকা। এটা এটা না, এটা হচ্ছে আপনার লাইফ টাইম গ্যারান্টি। লাইফ টাইম গ্যারান্টি। লাইফ টাইম গ্যারান্টি। 460 টাকা মাত্র। 460 টাকা। আচ্ছা, খুচরা প্রাইস কত পড়বে? খুচরা এই আমরা তুলনামূলকভাবে খুচরা একটু কমে বেচি আর কি। সরি, একটু কম বলতে বেশি বেশি আর কি, বেশি ইয়ে করি। তেমন আপনার 460 টাকা হচ্ছে আপনার পাইকারি রেট, আর খুচরা বেচলে আমরা 550 এরকম বেচি। আমার ব্লগের মাধ্যমে যদি আসে কিছু অর্ডার করবেন? অবশ্যই। জি জি। আচ্ছা ভাই, তারপর আমরা কি দেখবো? তাহলে আপনি যেখানে ট্রান্সেন্ড আছে, তারপর স্যামসাং আচ্ছা, আছে। স্যামসাং এর এখানে নামানোর দরকার নেই, 32 জিবি না? 32 জিবি। এটা হচ্ছে আপনার 6 মাসের গ্যারান্টি। 6 মাসের গ্যারান্টি। আর প্রাইস পড়বে কত? এটা আপনার 32 জিবি এখন বর্তমানে চলতেছে হচ্ছে আপনার 250 টাকা। 250 টাকা হোলসেল প্রাইস। হোলসেল প্রাইস। আচ্ছা, খুচরা কত? খুচরা বেশি আমরা 280 টাকা, 290 টাকা, 300 টাকা আসি। 290 টাকা এরকম বিক্রি করেন। আচ্ছা, তারপর ভাইয়া আমরা তো 32, তারপর আসি 16 জিবি। হ্যাঁ, 16 জিবি। আচ্ছা, 16 জিবি প্রাইস কত? 16 জিবি হচ্ছে পাইকারি আপনার 225 টাকা চলতেছে এখন। 225 টাকা পাইকারি। আর খুচরা কত বিক্রি করেন? খুচরা হলে আপনার 250। 250। আমার ব্লগের মাধ্যমে যদি আসে তাহলে কমে দিয়ে। আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাই, এইখানে এমআই মানে শাওমির মনে সম্ভবত? হ্যাঁ, এগুলো হচ্ছে আপনি এমআই নামে চলে আর কি। এমআই নামে ইয়ে করে, যারা এমআই ইয়াতে ফোন ইউজ করে তারা মূলত চায় আর কি। ফোন ইউজ করতে আছে 32 জিবি। এর প্রাইস কত? খুচরা প্রাইস এটা ওই আপনি 32 জিবি 460 টাকাই। 460 টাকা। আর পাইকারি খুচরা? খুচরা হলো আপনার ওই 550 50। এটা কি লাইফ টাইম নাকি সব? হ্যাঁ, এটা লাইফ টাইম। ওই সানডিস্কটার সেম। মানে সেটিংসের মধ্যে সেম? হ্যাঁ। আচ্ছা ভাইয়া, তারপরে আমরা এইখানে এটা কি দেখছেন? এটা হচ্ছে অ্যাপাচারের অরিজিনাল ব্র্যান্ডের লেকচার নামে আর কি। 128 জিবি বের হয়েছে আর কি। 128 জিবি। 128 জিবি। হ্যাঁ। এটার প্রাইস কত ভাইয়া? এটা হচ্ছে আপনার 1850 টাকা। 1850? হ্যাঁ। আচ্ছা, এটা কি লাইফ টাইম? লাইফ টাইম গ্যারান্টি। লাইফ টাইম গ্যারান্টি। খুচরা কত পড়বে ভাইয়া? খুচরা 2000 টাকা। 2000 টাকা। ইনটেক একেবারে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। এটা এফএফ ইউজ করা যাবে না? এফএফ ইউজ করা যাবে। আচ্ছা আচ্ছা ভাইয়া, তারপরে আমরা একটু 8 জিবি যদি দেখি। 8 জিবি কত আছে? 8 জিবি দিয়ে দিকে। এই যে 8 জিবির হোলসেল প্রাইস কত? 8 জিবি হচ্ছে আপনার 195 টাকা। 195 টাকা। খুচরা খুচরা বেচতে আছে আপনার 230 240। আচ্ছা, সেন্ডিক্সের কি 8 জিবি হবে? না, এখন আপনার কাছে বর্তমানে নাই না। আচ্ছা, এই স্যান্ডিক্সে আপনি 8 জিবি চায় না কেউ, 16 জিবি চায়। 16 জিবির নিচে কেউ কিনে না। 16 জিবির নিচে আর উপরে, কারণ যেহেতু ক্যামেরার জন্য অনেক ইউজ করে, যার কারণে 16 জিবি 32 জিবি 128 জিবি। ক্যামেরা ইউজ। হ্যাঁ, 64 জিবিটা চলে আর কি। আচ্ছা আচ্ছা। তো এখানে অনেক ক্যাটাগরি ভিউয়ার্স মেমোরি আছে। আপনারা হোলসেল যদি নেন সেক্ষেত্রে 5 পিস নিতে হবে না? 10 পিস। 10 পিস নিতে হবে যদি হোলসেল নেন। এমনিতে চাইলে আপনার খুচরা অল্প কিছু তফাৎ থাকে, আপনার যেন শান্তি কিছু বেশি থাকে। আর আমার ব্লগের নাম বলবেন, আপনাদেরকে অর্ডার করা হবে।
আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ।